গণহত্যা এখানে কি হবে? হ্যাঁ রান্নাঘর তোদের ডাটা গাছ ওটা না ফুলকিদের কি ফুল হয়েছে দেখো আমাদের গ্রামের আশপাশটা হাত লেগে যাচ্ছে হাত লাগতে লাগছে কুমড়ো সেই কুমড়োর বীজ আমার এতদিন হয়ে গেছে গাছ গম বলছি ফুল দাও লেবু পেট দাও কে নেবো আছে দেখো পেট দাও দেখতে দেখতে পয়লা বছর চলে আসে যাবা তো খাসি মাংস আমি আর বুড়ি যাবো মঙ্গলা হাটে টাকা দিলে তাই গো পয়সা একা দিয়ে দিল এইটুকুনি হয়েছে মানে এইটুকুনি আর হয়